হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর সবাইকে জানাই গুড মর্নিং। 10টা 10, সবাইকে জানাই গুড মর্নিং। আর আমি দেখো এই 10টা 10 থেকে তোমাদের সাথে ব্লগ শুরু করছি। জানি না কতদূর করতে পারবো, এগিয়ে নিয়ে যেতে পারবো, দেখানোর চেষ্টা করব। চলো, এখন আমি আজকে সকালে ঘুগনি আর মুড়ি খাবো। এখনও খাওয়া হয়নি, আজকে চাও খাইনি। চলো তাহলে মুড়ি খেয়ে নিই, মুড়ি খেয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ঘুগনি আর মুড়ি, আর কিছু না। আরিয়ান পাশে খেলা করছে রান্নাপাতি, আরও দুজন ওর দিদিরা আছে, দিদিদের সাথে খেলা করছে। এই যে ঘুগনি আর মুড়ি মাখাচ্ছি। তোমরা আবার কেউ ভেবো না যে এত জলদি জলদি খাচ্ছে, এটা স্পিডে করা আছে। আমি জলদি জলদি খেতে পারি না, খুব আস্তে আস্তে খাই। আরিয়ানকে সকালে ব্রাশ করিয়ে দুধ খাই নিয়েছি, ও একটু খেলা করছে। চলো জলদি জলদি মুড়িটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? দেখো এই ঘুগনিটুকু বেঁচে গেল, রেখে দেবো, বিকেলে খাওয়া হবে আমার মুড়ি দিয়ে। আমার তো মুড়ি খাওয়া হয়ে গিয়েছে, এবার আরিয়ান সোনা খাবে। সেই সকালে একটুখানি দুধু খেয়েছে, তাই না? খেতে পেয়েছে তো? ঠিক আছে, খেতে হবে না। খেলা করছে এখন, এগুলো পাথর নিয়ে খেলা হচ্ছে। পাথর নিয়ে খেলা হচ্ছে। তুমি দুষ্টু। পড়া করনি আজকে? সকালে পড়া করনি কেন? পড়া করেছ? দেখো বইগুলো পড়ে আছে, আজকে পড়াই করেনি সকালে। চলো একটু পরে রান্না করব। আরিয়ান সোনাকে খাইনি দিয়ে, তুমি বসো, আমার কোলে এসো। এই যে আমার পুচু সোনাটা। সব রোদ্রে দিয়েছিলাম আমার চুড়িদার, এগুলো সব ভাঁজ করে করে এবার রাখবো, কালকে রাখা হয়নি। চলো এই যে এবার আমি জামাগুলো ভাঁজ করে রেখে দেবো, সবগুলো ভাঁজ করে নিব। করবো তখন একবার করে প্রেস করে নেব, প্রেস না করলেও চলবে।
নিয়েছি, এবার শোকেসের মধ্যে ভরে দেবো। এই যে শোকেসের হিসাবে খারাপ কাপড় দিয়ে মুছে নেবে একটু। এবার সব জিনিসগুলো আমি রেখে দেবো। চলো এবার জিনিসগুলো ভরে নিই, এগুলো ভরে রেখে দিই। দেখো এইগুলোতে সব আরিয়ানের থাকে, আর এগুলো তোমার চুড়িদার, কুর্তি, টপ, এগুলো জিন্স, এগুলো থাকে। উপরে আলমারিতে কিছু রাখা আছে, আর অল্প কিছু আছে, ওইগুলো ভাঁজ করে এবার ভরে রেখে দেবো। আরিয়ান গাড়ি নিয়ে একটু ঘুরু ঘুরু করে নেয়, ততক্ষণ আমি রান্না করে নিই। আমি স্নান টান করে চলে এসেছি, আর এখন বাজে 3:10। অনেকক্ষণই হলো স্নান করা। স্নান করে খেয়ে নিয়েছি। আজকের মেনু ছিল ডাল করেছি, পেঁপে ভাজা আর ডিমের ঝোল, আর কিছু করিনি। বাস আমার খাওয়া হয়ে গিয়েছে। আর দেখলে তো সকালবেলায় ঘুগনি করেছিলাম, ঘুগনি দিয়ে মুড়ি খেয়েছি। এখনও একটু ঘুগনি বেঁচে আছে, ওটা রাত্রে রুটি করে নেবো ভাবছি। 2টো রুটি করে নেবো, তাহলে রুটি আর ঘুগনি খাওয়া হবে। দেখি এখন কি করব। আর আমার পুচু সোনাটা এই যে ঘুম পাড়ালাম। ঘুমিয়ে পড়েছে। আরিয়ানকেও স্নান টান করিয়ে বসে বসে খেলা করছিল, আর আমি ততক্ষণে দেখতেই তো পেলাম যে কাপড় গোছালাম, কাপড়গুলো সব শোকেসে ভরলাম, রান্না করলাম, এগুলো করলাম। আর ও পাশে ওই জায়ের মেয়েদের সাথে খেলা করছিল, একটু খেলা করে ওকে একটু খাইয়ে দাইয়ে এবার ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুমোচ্ছে আরামসে। আর স্লেটে লিখছিল খানিকক্ষণ, চক নিয়ে পুরো লেখালেখি করছিল, ঘষে ঘষে পুরো হাতে পুরো সাদা লাগিয়েছিল। আমার কপালে দিয়েছিল, ওকে কাজলের টিপ দিয়ে দিয়েছিলাম, ও আমাকে দিয়ে দিয়েছিল পুরো এখানে গোল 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 করে, গালে কালি দিয়ে দিয়েছিল। খুব হাসছিল। ওই পেন্সিলগুলোতে, কাজল পেন্সিলগুলোতে যেগুলো হয় না, ওইগুলোতে করে দিয়ে দিয়েছি ওকে। দিয়ে বলছে মা আমি লিখবো, আমি লিখবো। তাহলে বাই, আজকের মতন এতটুকুই। আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো।